এই সার্চ অপশানে যেতে হবে। সার্চ অপশানে গিয়ে এইটা লিখতে হবে, এই যে DTXXULTRA ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশান চলে আসবে। আমার এইখানে করা আছে, এটা আপনাদের অটোমেটিকে থাকবে। অটোমেটিকে যখন থাকবে আপনাকে এখানে আসতে হবে। এখানে এসে ক্লিক করবেন। একবার ক্লিক করার পরে এইখানটা গিয়ে এই যে অপশানটা, এই জায়গাটা গিয়ে ক্লিক করতে হবে। এই জায়গাটা গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম অপশান একটা চলে আসবে। তো এখানে দেখুন সাউন্ডগুলো কম আছে, ঠিক আছে। বাড়ানোর জন্য এখানে অফ আছে, এটাকে অন করবেন। অন করার পরে এইখানে গিয়ে ক্লিক করলেই দেখবেন সাউন্ড মানে যতটা লিমিট আপনার ইচ্ছা আপনি করে নিতে পারেন, ঠিক আছে, করে নিতে পারেন। এইভাবে সাউন্ড আপনি বাড়াতে পারবেন। বাড়িয়ে এইখানটায় এই যে সেভ অপশানটা ক্লিক করলেই আপনার সাউন্ড